ওয়েলকাম ব্যাক টু নিউ ভিডিও অন মেশিন অ্যান্ড টুলস চ্যানেল। আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি এসি সম্পর্কে। এসি এখন খুব দরকার, এত গরম পড়ে গেছে, বাড়িতে বাড়িতে সবাই প্রায় এসি কেনার জন্য ব্যস্ত, ভাবছে কোনটা কিনবো। আর আজকে আমি বেস্ট এসিগুলোর মধ্যে কোনটা ভালো হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে ব্যবহার করার জন্য কোন ব্র্যান্ডের কিনবে, কত দাম, সবই জানতে পারবে আজকের ভিডিওতে। প্রথমেই যে এসিটার কথা বলবো, যেটার খুব কম দাম, মাত্র 29,490 টাকায়। কি আছে এসির মধ্যে? ব্লু স্টার ব্র্যান্ড এটার, এবং 0.8 টন 3 স্টার ইনভার্টার স্প্লিট এসি, কপার, 2020 মডেল নাম্বার IC309 RBTU, এবং হোয়াইট কালারের মধ্যে তোমরা এটা পাবে। এটা কিন্তু খুব একটা ইউনিক এসি, আর ব্লু স্টার ব্র্যান্ডেরও কিন্তু খুব ভালো নাম আছে, ব্র্যান্ডটা খুব ভালো, তোমরা এটা ইউজ করে দেখতে পারো। তো এটার আর কি ফিচার্স আছে তোমরা শুনে নাও। Made from 100% copper and anti-corrosive gold fins. Save on monthly electricity bills with Eco Mode. Enjoy turbo cooling, designed for powerful cooling. Equipped with comfort sleep. Hidden display. Self-clean technology. Even when you stop, our tasks are on. And self-diagnosis. Stabilizer free operation. এরপর খুব ভালো একটা ব্র্যান্ডের এসি তোমরা দেখতে পাবে, এটা হচ্ছে এলজি সবাই জানো, এত ভালো একটা ব্র্যান্ড, এবং এটার কত দাম, কি ফিচার্স আছে দেখে নাও। এটাও কিন্তু তোমাদের হাতের নাগালের মধ্যে। একটু ভালো ব্র্যান্ড চাইতে হলে আমাদের একটু টাকা দিতেই হবে, এবং সেটা হচ্ছে 44,190 রুপিস। হ্যাঁ, দামটা আগেই বলে দিলাম, কিন্তু তার আগে আমাদের জেনে নিতে হবে এর মধ্যে আর কী কী আছে ফিচার্স। LG 1.5 টন 3 স্টার হট অ্যান্ড কোল্ড ডুয়াল ইনভার্টার স্প্লিট এসি, এবং এর মধ্যে কিন্তু অনেকগুলো তোমরা ফিচার্স পেয়ে যাবে, এবং এটা তোমরা হটও পাবে, কোল্ড সিস্টেমও পাবে। তো সমস্ত রকম সিস্টেম এর মধ্যে আছে, আর বাকিটা তোমরা ভালো করে শুনে নাও। Hey, did you know that there's an AC for all seasons? Well, that's hard to believe. Yes, it's true. With LG's hot and cold AC with super convertible 5-in-1, every season's taken care of. But how has it even possible? LG's hot and cold AC comes with a dual inverted technology which ensures cool air in summers, warm air in winters, and dry air in monsoons without compromising on your comfort. Wow, that's amazing. But that's not all. It also has the super convertible 5-in-1 technology which enables the AC to save energy by stepping down the cooling capacity from 100% to 80%, 60% or 40% depending upon your requirements. Also, it has the feature to enhance the cooling to 110% for when faster cooling is most important. LG's hot and cold AC with super convertible 5-in-1 comes with antivirus protection as well as anti-allergy filters to make sure the air you get is of the most pristine quality. So, faster cooling, intelligent heating, and extra savings. One LG AC with many miracles. তাহলে বুঝতেই পারলে, এসি শুধু আমরা গরমের জন্য ব্যবহার করব তা না, শীতকালে বা আমরা বর্ষাকালেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারি। আর এই এসিটা সেই জন্য খুব ভালো, এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ 44,190 টাকায়। এটা তোমরা পারচেস করতে পারবে অ্যামাজন থেকে, অনলাইনে অর্ডার করতে পারো, এবং তোমরা এটাকে দোকানে বা যে কোনো শোরুম থেকেও নিতে পারো। তো এটার মডেল নাম্বার সমস্ত কিছুই এর মধ্যে আছে, তোমরা এটাকে যত তাড়াতাড়ি সম্ভব কিনে নিতে পারো যদি ইচ্ছে হয়। চলে যাই নেক্সট এসিতে। এর পরেরটাও খুব ভালো ব্র্যান্ড, কিন্তু খুবই কম দামে, স্যামসাং তোমরা সবাই নাম জানো। মাত্র 32,990 টাকায় এত ভালো একটা এসি, এবং ডিজাইনটা দেখো কত সুন্দর, একদম ইউনিক এবং নিউ ডিজাইন। এটা 1 টন এসি, মানে একটা তোমাদের যে বেডরুম হয়, ছোট রুমের মধ্যে কিন্তু খুব ভালো একটা এসি। আর স্যামসাং মানে একটা ভালো ব্র্যান্ড, সেটা সবাই জানে।
তাই কম দামে একটা ভালো ব্র্যান্ড নিতে গেলে এই এসিটা তোমাদের জন্য খুব ভালো, মাত্র 32,990 টাকা। ঠিক আছে, তো তোমরা এটা কিন্তু পারচেস করতে পারো অনলাইনে, মানে অ্যামাজন থেকেও পেয়ে যাবে, বা তোমরা যদি চাও এটা শোরুম থেকে কিনতে নিয়ারেস্ট যে কোনো আর কি শোরুম থেকে তোমরা এটাকে পারচেস করতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসে। বাই।